আমাজন মহাবন বিশ্বের সর্ববৃহৎ রেইনফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার 9টি দেশ জুড়ে বিস্তৃত। এই আমাজন মহাবনকে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে, কারণ পৃথিবীর মোট অক্সিজেনের 20 ভাগই সরবরাহ করে থাকে এই বন। এ বন যেমন বৃহৎ, তেমনি এর জীববৈচিত্র্যও অনন্য। এখানে রয়েছে লক্ষ লক্ষ প্রজাতির জানা অজানা বৃক্ষরাজি ও প্রাণীকুল। আসুন ওয়ার্ল্ড হিস্টোরির এই পর্বে পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন মহাবন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আমাজন মহাবন সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 5 কোটি বছর পূর্বে ইওসিন যুগে। এ বন দক্ষিণ আমেরিকা মহাদেশের 9টি দেশের প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যার মধ্যে প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন মহাবনের 60% এলাকা ব্রাজিলে রয়েছে এবং বাকি অংশের 13% পেরুতে, 10% কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য 17% বাকি 6টি দেশ যথাক্রমে বলিভিয়া, ইকুয়েডর, ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম ও ফ্রেঞ্চ গায়ানায় অবস্থিত। আমাজনের বিশালতার মতোই তার প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। এ বনে রয়েছে জানা অজানা প্রায় 40,000 প্রজাতির বৃক্ষ, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ, 427 প্রজাতির স্তন্যপায়ী ও 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর সহ প্রায় 25 লক্ষ প্রজাতির পোকামাকড়েরও বসবাস এই বনে। এই প্রাণীকুলের মধ্যে কিছু কিছু বিপজ্জনক প্রাণীও রয়েছে, যার মধ্যে অন্যতম চিতাবাঘ, বিদ্যুতিল, মাংসখেকো পিরানহা, বিষাক্ত ডার্ক ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ। আমাজন বনের জীবনী শক্তি মূলত এর ভিতরে দিয়ে বয়ে চলা আমাজন নদী, যার উৎপত্তি আন্দিজ পর্বতমালা থেকে। এই আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, তবে পানি প্রবাহের দিক থেকে এটিই প্রথম। আমাজনের বেসিন হল পৃথিবীর সর্ববৃহৎ পানি নিষ্কাশন বেসিন, যা প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই আমাজন বনের ভিতর দিয়ে বয়ে গেছে এক ফুটন্ত নদী, যার তাপমাত্রা সর্বোচ্চ 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তবে এই নদীর পানি উত্তপ্ত হবার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। আমাজনের বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে অন্যতম ভিক্টোরিয়া অ্যামাজনীয় নামে এক ধরনের জলপদ্ম, যা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে নামকরণ করা হয়েছে। এই পদ্মপাতাগুলো আয়তনে প্রায় 3 মিটার পর্যন্ত হয়ে থাকে। ব্রাজিলের অংশের বনে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। এই নকশাগুলো কারা কবে তৈরি করেছিল তার সঠিক কোনো ইতিহাস আজও জানা যায়নি। তবে ধারণা করা হয় এগুলো আজ থেকে প্রায় 1200 থেকে 1500 বছর আগে তৈরি করা হয়েছিল, যা তৈরি করেছিলেন তৎকালীন আদিম ব্রাজিলিয়ান মানুষেরা। এই বন শুধু জীববৈচিত্র্যের জন্যই নয়, বরং এই বনকে ঘিরে বেঁচে থাকে লক্ষ লক্ষ মানুষ। ধারণা করা হয় আমাজন মহাবনে বিভিন্ন গোষ্ঠীর প্রায় 2 কোটি আদিবাসীর বসবাস রয়েছে, যার মধ্যে কমপক্ষে 50টি আদিবাসীর গোষ্ঠীর সাথে সভ্য সমাজের কোনো সম্পর্ক নেই। বর্তমানে এই আমাজন মহাবন ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। প্রতি বছর লক্ষ লক্ষ হেক্টর বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে, যার ফলে বিনষ্ট হচ্ছে বনসহ বনের জীববৈচিত্র্য। এছাড়া প্রাকৃতিক কারণেও ধ্বংস হচ্ছে আমাজন মহাবন। বিগত বছরের ভয়াবহ অগ্ন্যুৎপাতের ফলে আমাজনের যে ক্ষতি হয়েছে তা সেরে উঠতে এ বনের প্রায় 200 বছর সময় লেগে যাবে। বিজ্ঞানীদের মতে প্রাকৃতিক কারণের চেয়েও মনুষ্যসৃষ্ট কারণে বেশি ধ্বংস হচ্ছে আমাজন মহাবন। এভাবে প্রতিনিয়ত ধ্বংস হতে থাকলে আগামী 50 বছরের মধ্যে আমাজন মহাবন তৃণভূমিতে পরিণত হবে, যা পৃথিবীবাসীর জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। তাই পৃথিবীবাসীর দরকার আমাজন মহাবনকে রক্ষা করা, আর এ বনের রক্ষার মাধ্যমেই আমরা পারি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে।